আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মাহবুব মোতানাব্বি। আজকে এই সময়ে বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি এগুলো নিয়েও কিছু কথা বলবো। আর প্রসঙ্গক্রমে আমাদের বর্তমানে যেটা আলোচিত বিষয় করোনা সংক্রমণের কথা হয়তো কিছুটা আসবে। তো বর্তমান সময়ে আমরা যেটা বলতে চাচ্ছি যে এই সিজনটাতে বাবা মা বা অভিভাবকদের বিশেষ কর্তব্য হচ্ছে একটু খেয়াল রাখা যে বাচ্চাদের জ্বর, সর্দি বা কাশি এগুলো যাতে সংক্রমণ হয়ে কোনো বিপদ না ঘটে। বাচ্চা বলতে আমরা বিশেষভাবে বোঝাচ্ছি নবজাতক থেকে শুরু করে অন্তত পক্ষে 12 বছর পর্যন্ত যারা আছে। তো নবজাতক থেকেই প্রথম থেকেই আমাদের খেয়াল রাখতে হবে যাতে ঠান্ডাটা না লেগে যায় বা গরমের কারণে ঘামে যাতে ঘাম থেকে যে ঠান্ডা লাগে সেটাও যাতে না লাগে, আবার বৃষ্টির সময় খোলা থাকার কারণে বর্ষার সময় যাতে ঠান্ডাটা না লাগে। একদম যেগুলো ছোট বাচ্চা 2 মাসের নিচে তাদের ক্ষেত্রে একটু বোঝা মুশকিল যে কখন ঠান্ডা লেগে গেল, কখন নিউমোনিয়া হয়ে গেল। যে জন্য একদম 2 মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হয় এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে কিনা যে তার সামগ্রিক যে কাজকর্মের মধ্যে কোনো রকম পরিবর্তন দেখা যাচ্ছে। যেমন হতে পারে যে একটু নীরব হয়ে গেল, একটু কান্নাকাটিও কমে গেল, বা খাওয়া দাওয়া বন্ধ করে দিল, হাত পা ছেড়ে দিল, এবং খুব খারাপ হলে অনেক সময় দেখা যায় যে তীব্র শ্বাসকষ্ট দেখা দেয় বা খিঁচুনিও দেখা দেয়। এগুলো কোনোটাই যদি দেখা যায় বা দেখি আমরা, তাহলেই মনে করতে হবে যে তার হয়তো কোনো না কোনোভাবে ঠান্ডা লেগে গেছে, কাশি হয়েছে বা ফুসফুসে সংক্রমণ হচ্ছে। আর খুব পরিষ্কারভাবে বোঝা যাবে যে শ্বাসের গতি যদি তার মিনিটে দেখা যায় 60 বার, এটা আমরা দেখবো কীভাবে, চেষ্টা করবো ঘুমন্ত অবস্থায় দেখতে, এবং বুকের ওঠানামাটা যদি ভালো না বোঝা যায় পেটের ওঠানামাটা দেখার জন্য যে মিনিটে 60 বারের চেয়ে বেশি হয় কিনা। এরকম যদি হয় এবং তার সাথে আমি অন্য যেসব অসুবিধাগুলি বললাম সেগুলো ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো প্রাথমিক আমরা যেটা করতে পারি যে অসুবিধাটা কেন হচ্ছে, যে তার নাক বন্ধ কিনা, তার যথাযথ তাপমাত্রা বজায় থাকছে কিনা, যদি দেখি গা ঠান্ডা হয়ে গেছে কাপড় দিয়ে মুড়ে রাখা, যদি ঘামে ভিজে যাচ্ছে তাহলে কাপড় চোপড় কমিয়ে দেয়া, এবং তার খাওয়া দাওয়াটা দ্যাট ইজ যেহেতু 2 মাসের নিচের বাচ্চা তার বুকের দুধ ঠিকমতো খাচ্ছে কিনা এবং ঠিকমতো পাচ্ছে কিনা তার একটা পরিমাপ হচ্ছে 24 ঘন্টায় অন্তত 6 বারের বেশি প্রস্রাব করে কিনা, এবং ঠিকমতো ঘুমোয় কিনা, এবং কোনো অস্বাভাবিক আচরণ দেখা যায় কিনা। এগুলো কোনোটা দেখলে আমরা ডাক্তারদের পরামর্শ দেব। তো বাসায় কি করতে পারি, যে একটা হলো নাক পরিষ্কার করে দেওয়া। এটা লবণ, নানা রকম দ্রবণ পাওয়া যায়, নরসল বা সলো জাতীয়, এগুলো নাকে ড্রপ দিয়ে নাক পরিষ্কার করে দেওয়া যায়। এবং শোয়ানোর সময় চেষ্টা করতে হবে যাতে বালিশ বেশি উঁচু হয়ে না যায়, এবং বালিশ না দিয়ে ঘাড়ের নিচে কাপড় দেওয়া, এবং যথাসম্ভব ডানে বা বামে কাত করে শোয়ানো, এবং যথাযথভাবে তার শুধু মায়ের দুধ খাওয়ানো চালু রাখা। আর এর বাইরে যে সমস্যাগুলি বললাম কোনোটা দেখা গেলেই ডাক্তারের পরামর্শ নেওয়া, এবং গা গরম বা জ্বর মনে হলে হালকা গরম পানিতে কাপড় ভিজিয়ে চিপে মাথা থেকে পা পর্যন্ত মুছে দেয়া। এই কয়টা কাজ আমরা বাসায় করতে পারি। এর চেয়ে বেশি সমস্যা দেখা দিলে ডাক্তারদের পরামর্শ নিতে হবে। এখন যাদের বয়স 2 মাস পেরিয়ে গেছে কিন্তু 1 বছরের নিচে, তাদের ক্ষেত্রে আরেকটু পরিষ্কার বোঝা যাবে যে কাশি আছে কিনা, নাক বন্ধ কিনা, গলার স্বর ভেঙে গেল কিনা, তাহলে বুঝতে পারবো যে ঠান্ডা লেগে গেছে বা শ্বাসতন্ত্রের সংক্রমণের একটা সম্ভাবনা আছে। তার সাথে আবার এর ক্ষেত্রেও মেপে দেখব যে শোয়া অবস্থায় বা ঘুমন্ত অবস্থায় যে পেটের ওঠানামা, যেটা শ্বাসের গতি মিনিটে 50 বারের বেশি হচ্ছে কিনা, তাহলে হচ্ছে ডাক্তারদের পরামর্শ লাগবে, হয়তো অতিরিক্ত কিছু ওষুধ লাগবে। আর এর চেয়ে যদি কম থাকে সর্দি, কাশি ইত্যাদি, তাহলে আগের মতো বলেছি যেমন নাক পরিষ্কার করে দিতে হবে। 6 মাসের উপরে বাচ্চা হলে তাকে মায়ের দুধের পাশাপাশি গরম পানি বা অন্যান্য গরম জিনিস খাওয়ানো যেতে পারে, এবং দেখতে হবে যে ঠান্ডাও যাতে না লেগে যায় বৃষ্টির দিনে, আবার যাতে খুব কাপড় চোপড় দিয়ে ঢেকে ঘেমেও না যায়, এবং ফ্যান চালালে ঠিক সরাসরি ফ্যানের নিচে না রাখা, এক পাশে, আর এয়ার কন্ডিশনার চললেও ঠিক সরাসরি এয়ার কন্ডিশনের দিকে না রেখে এক পাশে রাখতে হবে, এবং এয়ার কন্ডিশনের তাপমাত্রাও যাতে একটা গ্রহণযোগ্য মাত্রা আমরা ধরতে পারি যে 25 ডিগ্রি সেলসিয়াস বা এর চেয়ে খুব একটা নিচে না নামানো। আর যেই ঘরে থাকে সেই ঘরে আলো বাতাস যাতে ঠিকমতো আসে, এবং 6 মাসের উপরের বাচ্চা যাতে মায়ের দুধের পাশাপাশি অন্য খাবারও, যেগুলো আমাদের পারিবারিক খাবার, একটু একটু করে অভ্যেস করে, এবং তারও ক্ষেত্রে দেখতে হবে তার খেলাধুলা কমে গেছে কিনা, একদম নিস্পৃহভাবে শুয়ে আছে কিনা,
এবং পরিষ্কার অতিরিক্ত শ্বাসকষ্ট হচ্ছে কিনা, বিশেষ করে বক্ষ পাঁজরের নিচের দিকটা দেবে যাচ্ছে কিনা এবং কোনো খিঁচুনি হচ্ছে কিনা, এগুলো হচ্ছে খারাপ লক্ষণ। এগুলো দেখলে অবশ্যই হাসপাতাল বা ডাক্তারের কাছে যেতে হবে। আর কম হলে এগুলো যে না থাকে তাহলে কাশি বা জ্বর থাকলে জ্বরের জন্য আবার একইভাবে মাথা থেকে পা পর্যন্ত মুছে দিতে হবে, হালকা গরম পানিতে কাপড় ভিজিয়ে চিপে নিয়ে, এবং 101-এর বেশি তাপমাত্রা হলে প্যারাসিটামল জাতীয় ওষুধও ব্যবহার করা যায়। নাক বন্ধ থাকলে কটন বাড দিয়ে নাকটা পরিষ্কার করে দিতে হবে নর্মাল স্যালাইনের দ্রবণ দিয়ে। আর এর উপরে যারা 1 বছরের বেশি বা 5 বছরের নিচে, সেই ক্ষেত্রে একই ধরনের ব্যবস্থা নিতে হবে, কিন্তু দেখতে হবে যে শ্বাসের গতিটা এখানে মিনিটে শোয়া অবস্থায় বা ঘুমন্ত অবস্থায় যদি 40-এর বেশি হয় তাহলে এই চিকিৎসকের পরামর্শ দরকার। এখানে শুধু মাত্র সাপোর্টিভ ওষুধ ছাড়া আরও কিছু অতিরিক্ত ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধও লাগতে পারে, তো সেটা অবশ্যই আমরা চিকিৎসকদের পরামর্শ নিয়ে নেব। তাহলে আমরা কয়েকটা জিনিস খেয়াল রাখবো, যে অতিরিক্ত বর্ষা বা বৃষ্টির সময় যাতে আবহাওয়া ঠান্ডা হয়ে গেলে একদম গা ঠান্ডা হয়ে না যায়, কাপড় দিয়ে যতটুকু প্রয়োজন ঢেকে রাখা। আবার যাতে গরমে অতিরিক্ত কাপড়ে বা ঘেমে ঠান্ডা না লেগে যায় তখন খালি রাখা, আলো বাতাসের ব্যবস্থা রাখা, প্রয়োজনে ফ্যান চালানো, পাখা চালানো, এই যা যা করা, এবং খাওয়া দাওয়া পুষ্টির দিকটা খেয়াল রাখা। যেমন যারা 1 বছরের উপরে তাদের অনেক সময় খাদ্যের ব্যাপারে নানা রকম অনীহা দেখা যায়। এটা নির্দিষ্ট সময় পর 3-4 ঘন্টা পর যথা নিয়মে খাচ্ছে কিনা এবং তার স্বাভাবিক কাজকর্মগুলি অব্যাহত আছে কিনা সেগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এখন একটা ব্যাপার এই প্রসঙ্গে বলতে হয় যে এই ঠান্ডা লাগার সাথে কোনো সময় আমাদের মনে যেটা ভয় থাকবে যে করোনার কোভিড-19 ডিজিজটা তার দেখা দিল কিনা, করোনা সংক্রমণ কিনা। সেই ক্ষেত্রে যখন বাচ্চাদের দেখা যাবে যে স্বাভাবিকের চেয়ে বেশি অসুস্থ, বিশেষ করে যে তার গলা ব্যথা থাকে বা এমন শ্বাসকষ্ট থাকে যে যাতে মনে হয় যে মুখ বা ঠোঁট বা হাতের নখের আগা নীল হয়ে গেছে, তাহলে এ ধরনের একটা সন্দেহ করতে হবে, বিশেষ করে যদি এই ধরনের রোগীদের সাথে তার কোনো কন্ট্যাক্ট হয়ে থাকে। এই ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে অক্সিজেন স্যাচুরেশন মাপার জন্য পালস অক্সিমিটার বাসায় থাকাই ভালো। যদি পালস অক্সিমিটারের স্যাচুরেশন দেখা যায় 94-এর নিচে নেমে গেছে, 93% বা তার চেয়ে নিচে, তাহলে এটা একটা খারাপ লক্ষণ, হাসপাতালে যাওয়ার মতো। আর এর উপরে যদি থাকে তাহলে খুব বেশি চিকিৎসা এইসব ক্ষেত্রে লাগে না। শুধু যদি সন্দেহজনক কোনো রোগীর সংস্পর্শে এসে থাকে তাহলে সে বাচ্চারও কোভিড-19 পরীক্ষা করা সম্ভব। এতে খুব ভীত হওয়ার কিছু নাই, কারণ আমরা জানি প্রায় 90% বা তার চেয়ে বেশিরভাগ রোগী সাধারণ ব্যবস্থাপনায় সুস্থ হয়ে যায়। অল্প কিছু রোগী হাসপাতালে যাওয়া লাগে এবং বাচ্চাদের ক্ষেত্রে তীব্র সংক্রমণের সম্ভাবনা খুবই কম। বরং যেগুলো স্বাভাবিক স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা রক্ষা করা দরকার, যেটা সামাজিক দূরত্ব বজায় রাখা, বাইরে বের হওয়ার সময় 2 বছরের উপরে বাচ্চা হলে তাকে মাস্ক পরানো, বাইরের থেকে আসার পর হাত মুখ ভালো করে সাবান দিয়ে ধোয়ার ব্যবস্থা করা এবং অপ্রয়োজনে বাইরে না যাওয়া, এই ব্যাপারগুলো বজায় রাখতে পারলে হয়তো আমরা অনেকটাই বেঁচে থাকতে পারবো। আশা করি এই সময়ে, এই সিজনে, বিশেষ করে এই আবহাওয়ার যখন পরিবর্তন হচ্ছে, কখনো বৃষ্টি কখনো গরম, আবার একই সাথে আমরা একটা মহামারীর সম্মুখীন, এই পরিস্থিতিতে সতর্কতার মাধ্যমে সবাই বাচ্চাদেরকে সুস্থ রাখতে সক্ষম হব। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।